আকাশের অবস্থাটা ঠিক এইরকম। এতক্ষণ বৃষ্টি হওয়ার পর এখন বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে। আর আমাদের পাড়ার অবস্থাটা তোমাদেরকে দেখাই। অলরেডি জল জমে গেছে, দেখছো? ওই গলিটার ভেতরে, ওই গলিটার ভেতরে অলরেডি জল জমে গেছে। এখানেও জল আছে, আর এদিক দিয়েও পুরো জল আছে। আম গাছটার জন্য দেখা যাচ্ছে না, কিন্তু এখানে পুরো জল আছে। তোমার এখন জল পাড়িয়ে যেতে হবে। আমাদের এখানে একটাই সমস্যা, যে বৃষ্টি পড়লেই, একভাবে যদি বৃষ্টি পড়ে তো জল দাঁড়িয়ে যায়। গুড মর্নিং বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল হলরুমের আড্ডা। আমি দেবরতী, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এত সুন্দর ওয়েদারে ভালো তো থাকতেই হয়। সকাল থেকে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়েই চলেছে, আর ওয়েদারটা ভীষণই কোজি। ইচ্ছা করছে এখন চাদর মুড় দিয়ে ঘুমিয়ে পড়ি, কিন্তু তার উপায় নেই, অফিস যেতে হবে। তো সকাল সকাল এখন চলেছি ব্রেকফাস্ট করতে। রান্নাবান্না সব হয়ে গেছে, এখন টিফিন গুছিয়ে নিয়েছি। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করব, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়বো অফিসের জন্য। তো চলো জলদি করে ব্রেকফাস্টটা করে নিই। তো ব্রেকফাস্টে আজকে খাচ্ছি আটার সেঁকা পরোটা। আর সেঁকা পরোটা মানে হালকা তেলে সেঁকা পরোটা আর চা। আর সাথে খাচ্ছি হাফ মিষ্টি। মিষ্টিটা খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু জোর করে হাজব্যান্ড পাতে দিয়ে দিল বলে খাচ্ছি। আমি বলেছিলাম চা দিয়ে রুটি খাবো। আর যতক্ষণ আমি এখানে ব্রেকফাস্ট করছি, দেখো মা কি বানাচ্ছে। তো আজকে মা ডিনারের জন্য বানাচ্ছে ডিম ভাপা কারি। তো এখানে সেই জন্য ডিমটাকে ফেটিয়ে এরমভাবে বাটির মধ্যে দিয়ে প্রথমে ভাপিয়ে নিয়েছে, আর তারপরে এটাকে পিস পিস করে কেটে নেবে। নিয়ে এটাকে হালকা তেলে একটু ভেজে নেবে, ভেজে তুলে রাখবে। এটা দেখো দেখতে অনেকটা ধোকার মতোই হয়েছে। আর তারপর এই গ্রেভি যেটা আছে বা কারি যেটা আছে, সেটা তোমার একদম ডিম যেরকম করে তোমরা বানাও সেরকম করেই বানাতে হবে। এখানে দেখো মশলার মধ্যে নুন মিষ্টি যা দেওয়া সব দিয়ে নিল, দিয়ে মধ্যে তো দিয়েইছে পেঁয়াজ আদা রসুন। আর তারপর ঝোলের মধ্যে এই টুকরোগুলো দিয়ে দিল, ব্যাস হয়ে গেল, কারি রেডি। আর এদিকে আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আমিও স্নান টান করে চলে এসেছি। এখন রেডি হচ্ছি, অফিসে বেরোবো তাই জন্য। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, কারণ রাস্তায় তো দেখালামই অনেক জল জমেছে। বৃষ্টিটা একটু বন্ধ হয়েছিল, কিন্তু বৃষ্টিটা আবার স্টার্ট হয়ে গেছে। তো কিছু করার নেই, এখন বেরোতেই হবে, কারণ টাইম হয়ে যাচ্ছে। টাইমের একটু আগেই বাড়লে বেরোবো, কারণ এতটা যেতে হবে বাস স্ট্যান্ড অবধি, তারপর গিয়ে বাস ধরবো। তো চলো বেরিয়ে পড়ি। বৃষ্টির মধ্যে কিছু করার তো নেই, একটু ভিজে যাবো, কিছু করার নেই। তো চলো বেরিয়ে পড়ি। তোমাদেরকে বাই বলে আর বাড়ির লোককে টাটা করে যখনই বাইরে বেরোলাম, তখন তো আর জানতাম না নিচে আমার জন্য কি অপেক্ষা করে আছে। ব্যালকনি থেকে তো দেখছিলাম যে জল জমেছে, কিন্তু জল যে কতটা গভীর সেটা জলে নামার পরেই বুঝতে পারলাম। দেখি কি এক হাঁটু জল জমে আছে, আর এই জল ঠেলেই আমাকে বাস স্ট্যান্ড অবধি যেতে হবে। কিচ্ছু করার নেই। যেখানে আমি 5 মিনিটে বাস স্ট্যান্ডে পৌঁছে যাই, সেখানে আমার লেগে যাবে 10 থেকে 15 মিনিট। কি করব, যেতে তো হবেই। প্রত্যেক বছরই এই একই দৃশ্য থাকে। এই বছর তো সবে শুরু হলো, এরকম যে আরও কতদিন হবে তার তো ঠিক নেই। যাই আস্তে আস্তে বাস স্ট্যান্ডের দিকে, তারপর বাস ধরে অফিস যাব। আবার ফিরে আসছি বিকেলবেলা। বিকেলবেলা এসে তোমাদের সাথে কথা বলছি। তো চলো তোমরা জল দেখতে থাকো, আমি জল পেরিয়ে অফিসের দিকে যাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো অফিস থেকে ফিরেই চলে এসেছি ডিনার করতে। স্বাদ পাঁচ না ভেবেই খিদে পেয়েছিল বলে চলে এলাম আগে খেতে। তো আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। অফিস থেকে বাড়ি ফিরতে আজকে প্রচণ্ড লেট হয়ে গেছিলো, কারণ প্রথমে আমি বাসের জন্য ওয়েট করছিলাম, কিছু বাসে করে ফিরবো, তারপর দেখলাম বাস পাচ্ছি না, তারপর সেই আমাকে ট্রেনে করে ফিরতে হলো। তো বাড়ি আসতে আসতে প্রায় 9টা বেজে গেছিলো। যেখানে আমি 8টার মধ্যে বাড়ি ঢুকে যাই, বা 8টা 10-15তে বাড়ি ঢুকে যাই, সেখানে আমার আজকে প্রায় 9টা বেজে গেছে বাড়ি ঢুকতে ঢুকতে। তো বুঝতেই পারছো কতটা লেট হয়েছে। তো বাড়ি ঢুকে পেয়ে গেছিলো খিদে, একটুখানি রেস্ট করেই
জাস্ট হাত মুখ ধুয়ে একটু রেস্ট করেই চলে গেলাম ডিনার করতে। আমি আগে আগে ডিনার করি এখন, তো আমি প্রথমেই ডিনার করে নিলাম ওই জন্য। আর তারপর খেয়ে দিয়ে এখন এসে বসলাম। এখন একটু ভাল লাগছে। সকালে তো তোমাদেরকে দেখালাম যে কি পরিমাণ জল পেরিয়ে আমাকে যেতে হয়েছে। আমাদের পুরো এলাকাতে একদম জলের জল হয়ে গেছিলো। এখন অবশ্য জল নেমে গেছে, একটা সাইডের জল নেমেছে, একটা সাইডের জল এখনও নামেনি। মানে আমি যেদিক দিয়ে বাস ধরতে যাবো আবার কাল সকালে, সেই দিকে এখনও জল আছে। আমি যেহেতু ট্রেনে করে এসেছি, তো ওই দিকে জলটা ছিল না, কিন্তু এই দিকের জলটা এখনও আছে। তো জানি না আজকে যদি সারা রাত বৃষ্টি হয় তখন আবার জল বাড়বে, তো আবার কালকে হয়তো জল পেরিয়েই যেতে হবে। তো যাই হোক, কিছু করার নেই। আমাদের এই অঞ্চলটা ভীষণই নিচু, আর প্রত্যেক বছর বর্ষাকালে এই সমস্যা আমাদের পুরো বর্ষাকালটাই ভোগ করতে হয়। এবং সবাই এখানকার যত বাসিন্দা আছে সবাইকে এটা ভোগ করতে হয় কি জল পেরিয়ে পেরিয়ে তাদেরকে কাজকর্মে বেরোতে হয়। আর আমার ঘরে এখন চারিদিকে দেখতেই পাচ্ছ, এই দেখো জামা কাপড় শুকোচ্ছে। কিছু মাইন্ড করো না প্লিজ, কারণ জানো বৃষ্টির সময় কোনো কিছু শুকোতে চাইছে না, বা বারান্দায় দিলে আরও ওটা ভিজে ভিজে ভাব হয়ে যাচ্ছে, আরও স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে। ওই জন্য ঘরে যেহেতু পাখা চলছে, তাই জন্য ঘরে এগুলোকে এরমভাবে টানিয়ে দেওয়া হয়েছে। এখন শোবার সময় অবশ্য ওইগুলোকে নামিয়ে নেবো, কারণ কি বলো তো, যদি রাতে মানে রাতেও এগুলোকে এরমভাবে টানানো থাকে না, তাহলে ঠান্ডা লেগে যেতে পারে। মানে এটার ভেতরে যে ঠান্ডা জলটা আছে না, সেই ভেপারটা এসে অনেক সময় ঠান্ডা লেগে যায়। তখন এগুলোকে নামিয়ে দেবো। দুপুর থেকে টানানো ছিল এগুলো, আগের দিনের জামা কাপড় কাচা যেগুলো ছিল, কিছু করার নেই। এরকমভাবেই শোকাতে হয়। তোমাদের বাড়িতেও নিশ্চয়ই তোমরা এরকমভাবেই শোকাও, বা ঘরের মধ্যে দড়ি টানিয়ে। ঘরের মধ্যে দড়ি টানানোর জায়গায় অ্যাকচুয়ালি আমাদের নেই, সেই জন্য আমাদের এই পন্থা নিতে হয়। মানে এই ঘর ওই ঘর মিলিয়ে যতগুলো জানলার এই পর্দা দেওয়ার কী বলে এটাকে, রড যেগুলো আছে, এই রডের উপরে দেওয়া হয়। ফ্যান, এই স্ট্যান্ড ফ্যানটার ওপরে, চেয়ারের ওপরে, এরকমভাবেই শোকাতে হয়। কি করবে, বর্ষাকালে তো একটু তো কষ্ট করতেই হবে, তাই না? এতদিন বৃষ্টি চাই বৃষ্টি চাই করে করে বর্ষাটা ফাইনালি এসেছে। আর এখন যদি বর্ষা আসার পর আমরা অবজেকশন করি, যদিও বা অবজেকশন করছি, কারণ আমরা কোনো কিছুতেই সন্তুষ্ট নই, তাই না? কিছু করার নেই, যেমন পরিস্থিতি তেমনভাবে তো মানিয়ে চলতেই হবে তার সাথে, তাই না? তো চলো, আজকে আমার আড্ডা তাহলে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওসগুলোকে লাইক করো, আর আমাকে কমেন্টস করতে ভুলো না। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।